आज के सन्ध्य सबा के शुभ विजय प्रीतियों शुभेच्छा एवं दीपावली शुभेच्छा जानिए हरदह किशोर नाट्य संस्थार श्रुति नाटक महाभारत प्रेक्षापटे कर्ण कुंती साक्षात नाट्य रूप प्रयोग मोहन मिश्र सृजने सोमना धर अजय दे मीना शाह आबह फलक दे सरकार शुरू करते चले कर्ण कुंती साक्षात कौरव पांडवर युद्ध विख्यात भुवन सूर्य पुत्र कर्ण हन कुंती नंदन कर्ण कौरव पक्ष हये साजिल रण साजे विदुर मुखे शुने कुंती हृदय खानी बाजे कुंती अंतरे चिंता भावे मने मन केमन कर्ण रे आमि फिराइब एखन मोर पुत्र बलितारी केह ना चिनिल राधा पुत्र बलितारी सकली जानिल ए समय लोक मुखे जदि हय प्रचार उपहासि हासि बेजे ओ कौरव कुमार जमुनार जले कर्ण करे जे तर्पण नित्य कर्म समपिया सूर्य रे स्तवन शंक्याशं कश्यपेयं महाद्युतिं दन्तारिं शर्वपापघ्नौ प्रणोतस्मीति पाकरम् মনে আসে যে সংশয় কেমন দেব আমি মাতার পরিচয় সমাজ সংসার দূরে ফেলি কুন্তি যায় কর্ণ পাশে কাতর কণ্ঠে ডাকে কুন্তি মাতৃত্বের আসে কর্ণ কর্ণ কি কে ডাকে কর্ণ কে তুমি দেবী কি বা তোমা আস এ সময় কি হেতু কি বা তোমা ভাস কে তুমি মা চিনিবি না মোরে শোন রে পুত্র মোর শোন মোর বাণী আমি তোরে শোনাইব পূর্বের কাহিনী পুত্র কণ্ঠস্বর শুনিতব ভেবেছিল স্নেহময়ী মাতা মোর রাধা বুঝি আসিয়াছে লাজে না তো আমি ওরে তুই যে মোর স্নেহের নন্দন সূর্যের ঔরসে হয় তোরই জনম কি বলিছ কি বলিছ তুমি নারী ওরে পুত্র মোর শোন শোন কিছু কথা কি শুনিব পুত্র বলে ডাকি কেন মোড়ে দিলে ব্যথা তবুও কেন জানি না তোমারে হেরিয়া যেন মনে হয় কত জন্ম জন্মান্তরে স্নেহ সিক্ত পরিচয় তোমাতে আমাতে দেহ দেহ দেবী কি বা তোমার পরিচয় পরিচয় হ্যাঁ পরিচয় কি দেব রে পুত্র মোর বালিকা যখন ছিলাম আমি পিতার আবাসে অতিথি সেবায় পিতা রাখিলেন আমারে অনেক অনেক সেবা করিনু দুর্বাসারে চারি মাস সেবিনু আমি নানা উপাচারে আজ্ঞাবতী হয়ে আমি সেবি সর্বক্ষণে দুর্বাসা কুন্তির সেবায় সন্তুষ্ট হইয়া মন্ত্রদান করিলেন কুন্তির ডাকিয়া যে মন্ত্র দিলাম দেবী তোমার কানেতে উচ্চারিত হলে দেব আসিবেন সাক্ষাতে সূর্য মন্ত্র উচ্চারণে পরীক্ষা করিলেন যথাসময়ে সূর্যদেব উপস্থিত হইলেন সূর্যরূপ দেখি কুন্তি পাংশু বর্ণ গায় ভয়ার্ত হয়ে কুন্তি তার ধরে দুটি পায় কাতর কণ্ঠে কুন্তি সূর্য দেবে কয় পরীক্ষা করিনু প্রভু বুঝি পা কয়
কুন্তী রূপ দেখি সূর্য কামনা ভরা মন, শত চেষ্টা করো কুন্তীর কুমারিত্ব রক্ষা নাহি হয়। সূর্য রসে কুন্তীর গর্ভে কর্ণ জন্ম নেয়, লোক নিন্দা ভয়ে কুন্তী ওই সদ্যজাত শিশু পুত্রে জলে ফেলি দেয়। কর্ণ হরে হরে মোর নারী ছেড়া ধর, মাতা হয়ে লজ্জার কথা কি কহিব এখন। এ তুমি কি কহিছ নারী? আমি আমি রে জননী তো। এ কথা অতীত মাগো, দূরে ফেলে দাও, পঞ্চ পাণ্ডবের মাতা তুমি গৃহে ফিরে যাও। এ সকল গুপ্ত কথা না জানে ভারতী, জানিয়াও তুমি মরি টেকিলে কি মতি। রাধা পুত্র বলে মরে জানিল জগতে, সুত পুত্র হয়ে আমি রব এ ধরাতে। কৌরবগণ শুনিলে করিবে উপহাস, বলিবে যুদ্ধ ভয়ে কর্ণ বুঝি করিতেছে ত্রাস। ব্যর্থ কর্ণ নাম মোর হইবে ভুবনে, সখা দুর্যোধনে দেখাইব কেমনে। মাত আপন পৌরুষ আর ধর্ম ছাড়া আর যাহা আছে সে যে সকলই তোমার। বেশ তবে আমি যা চাহিব বাছা আজই তোর পাশ, অন্যথা না হয় যেন হেই মোর আশ। মা গো এত যদি দয়া ছিল তোমার অন্তরে, তবে কেন এ সত্য যত শিশু পুত্রে লিখে পিড়ে চলে। কর্ণ সুত বধূ রাধা মাতা তুলিল আঁচলে, রাজসভা মাঝে যখন দ্রোণাচার্য গুরু দুই পক্ষের কুমারদের অস্ত্র পরীক্ষা শুরু, না জানি কিসের টানে জাগিল মনে সার, একই সঙ্গে অস্ত্র পরীক্ষা দেখাই বোঝে আজ। তাই এসেছিল মাতা পরীক্ষার্থী হয়ে, ফিরিয়া খেয়েছি সেদিন শত অপমান সয়ে। মা গো এত যদি মায়া তোমার ছিল ওই বুকে, কর্ণের সে অপমান সহিলে কি সুখে। পুত্র বলে তখন যদি নিতে তুলে কোলে, ছয় পুত্রের জননীরে জানিত সকলে। ওরে পুত্র থাম বাঁচা থাম, সহিতে না পারি আর, বিদীর্ণ হৃদয়ে মোর কাঁদে বারবার। সহেও সহিতে নারি তোর মুখের কথা, একবার একবার শুধু আয় বুকে চুরাক মোর ব্যথা। এতদিন কোথা ছিল এ মমতা মা, আজ শুনিয়াছ বুঝি যুদ্ধের ঘোষণা। তোর মুখের কথা বাছা মিথ্যা কিছু নয়, ফিরিয়ে নিতে এসেছি তোরে আপন আলোয়। তাই বুঝি আসিয়াছ পড়িয়া বিপাকে, অস্ত্র যেন নাহি ধরি তোমা পঞ্চ সাথে। ওরে না না এ কথা বলি নাই আমি, পঞ্চ পাণ্ডব সাথে তোরে মিলাইতে চাই। চাহিনা মিলিতে আমি, ফিরে যাও পাণ্ডব জননী ফিরে যাও। এখনই পুরোবাসী আসিবে তা স্নানে, তারা যেন এ বার্তা শোনে না কো কানে। ফিরে যাও মাত দয়া করো মোরে। ফিরে যাবো ফিরিতে হইবে, আমি যে মাতা নই, আমি রাগ খুশি পিশাচি আমি, তাই মোর প্রাপ্য শুধু ঘৃণা আর অভিশাপ। দাঁড়াও জননী, প্রার্থী রূপে কর্ণপাশে আসি কেহ শূন্য হাতে ফিরেনি কখনো, তোমারে ফেরাইব না। কি দিবি মোরে? লহ মোর অশ্রুসিক্ত প্রণাম। আর জেনে যাও মাহাত্ম, পুত্র স্নেহ তরে মোর পাশে আসা তব ব্যর্থ নাহি হবে। কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। হ্যাঁ হ্যাঁ মাত, কালই রণে পার্থ কিংবা কর্ণ একজন পড়িবে ভূতলে, পঞ্চপুত্রের জননী তুমি রহিবে নিশ্চয়। হরে হরে পুত্র মোর, এই ভিক্ষার লাগি আমি আসি নাই, এসেছি নানা
টানিতে তোরে কিন্তু নিঃশ্বাস আমার বিষ চোখে বহে আনন্দের স্রোত মাতা না না আমি মাতা নই আমি যে রাক্ষসী পিশাচী আমি তাই তাই নারায়ণ পাদ পদ্মে শোপিত শুভাশুভ পাণ্ডব জননী আমি ফিরে যাই ফিরে যাই পাণ্ডব আলয়ে নারায়ণ নারায়ণ পাণ্ডব জননী যেন স্বপ্ন হয় মোর কেহ যেন নাহি শুনিয়াছি কারে বার্তা জনপতি তুমি কি শুনিয়াছো তুমি রাধার নন্দন নহ তুমি কুন্তীর নন্দন তুমি স্তব্ধ হও জনপতি কি কি করিয়াছি আমি হীন সুত পুত্র হয়ে পৌঁছি পারি চাহি তাও কি তোমরা সহিতে পারো না সহিতাম তুমি সুত পুত্র হলে কিন্তু তুমি জানো সন্তান আমি ছি ছি একই কথা কহো তুমি জনক তোমার কোন এক নিকৃষ্ট লম্পট না সবার উপরে আসন যার সেই দেব দিবাকর চতুপতি কিন্তু হায় একে বালা তাই জ্ঞান হিনা লোক নিন্দা ভয়ে তোমা করিলেও ত্যাগ ভুলিতে পারেনি মাতা পঞ্চপুত্রের জননী হয়েও অহরহ তোমার লাগি ফেলিয়াছে তপ্ত অশ্রু জল এবার ফিরে চলো অগ্রজ অগ্রজ গর্ভধারিণী রে তব কাদায়ও না আর ফিরে চলো আপন আলয়ে অধিকার করো হে জ্যেষ্ঠ পাণ্ডব ওই ধর্মানুমোদিত সিংহাসন কেশব প্রলোভন ডালি ধরে সম্মুখে আমার অকৃতগ্ন নরাধম সাজাইবে মনে হে মাধব ফিরাইনি দেবীরে যখন তোমারও ফিরাইব না শূন্য কৃতে আমি আর্য শুনে যাও যদুপতি যে চিতাগ্নি জ্বালিয়াছ মোর বক্ষেতে সে পাবকে কালো ইলনে কর্ণ হবে ছাই আর্য পাণ্ডবের জয়গানে ভরিবে ভুবন কিন্তু তুমি না রহিলে সাথে সে বিজয় জননীর আখি জলে হইবে যে ম্লান জননী হে কেশব জননী হইয়া যে লোক লজ্জা ভয়ে স্নেহ মায়া মমতার কণ্ঠ রোধ করি সত্যজাত শিশু পুত্রে বিসর্জিত পারে ওই উত্তাল তরঙ্গ গঙ্গা বক্ষে তার নয়নাশ্রু কুম্ভীর আশ্রু ছাড়া আর কিছু না পারি ভাবিতে যাও যাও যদুপতি যাও তিক্ত সে অতীত করায় স্মরণ এই ক্ষত হককে পুন তুমি দিও না আঘাত ভালো তবে চলিলাম আর্য কিছু মিনতি রহিল তব মম কিছু মিনতি তব রহিল মম চরণে তোমার অভিমানে মহাপাপি দুর্যোধন সনে নিয়তির কালপক্ষে লোভিয়া আশ্রয় অভাগিনী জননীরে কাদায় নার কৃষ্ণ মাতা কুন্তি সহই কৃষ্ণ বিনিদ্র রজনী জাগি তব আশা পথ চাহি রহিলাম প্রতীক্ষায় নিষ্ফল হইবে সে প্রতীক্ষা তব নিয়তি নির্মমতায় হারায় গিয়েছে যাহা জননীর ক্ষণে চাহি না সরিতে তারে জয়ী হোক রাজা হোক পাণ্ডুপুত্রগণ আমি রব পরাজিত কৌরবের তরে পূর্বাভাস নিয়তির বাণী সকলে খুলিবে সে জানিত যে অঙ্গরাজ তাই যশো লোভে রাজ্য লোভে কিংবা মৃত্যু ভয়ে তেঙ্গা বীরত্ব পৌরুষ অবিতক্ত মহা পাপে লিপ্ত নাহি হয় লিপ্ত নাহি হয় পরের প্রভাতে রণক্ষেত্রে বাজিল দামামা শুরু হলো কৌরব পাণ্ডবের যুদ্ধ শ্রীকৃষ্ণের ইঙ্গিতে রথের কর্ণে চাঁদা মাটিতে বসবার সাথে সাথে কর্ণের পক্ষে পার্থ মারিল মৃত্যু বাণ কর্ণ করিল
সেই পূর্বাভাস শুনে কুন্তী ছুটে যায়, ছুটে যায় রণস্থলে, আকুতি কণ্ঠে খোঁজে কুন্তী। চলে যাচ্ছিস পুত্র? না মা, তো